আমার স্টেশন সিকিউরিটি আমাকে জিজ্ঞেস করে বিপদে পড়েছে বড় ভাই, জিজ্ঞেস করে বিপদে পড়ে গেছে, আমাকে চা খাওয়াতে হবে, চিনি ছাড়া চা খাবো 2 কাপ চা। চলে আসলাম টঙ্গীর দিকে। তো সামনেই আমার টঙ্গী রেল স্টেশন। আজকে আপনাদের এই টঙ্গী রেল স্টেশনটা বেড়াতে চলে আসলাম। আর পেছনে যে দেখতে পাচ্ছেন এগুলো সব রেসিডেন্সিয়াল এরিয়া, কিছু মার্কেট আছে। তো সামনে এদিকে পড়বে টঙ্গী রেল স্টেশন। চলুন স্টেশনটা একটু ঘুরে দেখি। কেমন আছেন? আনিসুর রহমান। আনিস ভাই ও পজিটিভ করেন। বড় ভাই আমাকে দেখেও কি আপনি বুঝছেন না? উনি আমাকে দেখেও বুঝতে পারছেন না কি করেন। আমার হাতে ক্যামেরা, দাঁড়ান, আমার হাতে দাঁড়ান, আমার হাতে ক্যামেরা, তারপরে সিকিউরিটি সিস্টেম জিজ্ঞেস করছে কি করেন। ভাই ক্যামেরা দিয়ে তো সাইকেল চালানো যায় না, ক্যামেরা দিয়ে ছবি তোলা। বড় ভাই কেমন আছেন? আছেন ভালো। দেশে বাড়ি কোথায়? টাঙ্গাইল। থাকেন, আমি ঘুরে আসি, কথা হবে। স্টেশন মাস্টার আছে, আসছি। কিছু বলবেন না? আচ্ছা, ক্যামেরা করবো না কেন? আরে ভাই ক্যামেরা করবো না কেন বলেন? ক্যামেরা করা নিষেধ? নিষেধ নয়। উনি আসলে ক্যামেরা দেখে জিজ্ঞেস করছে কি করেন। ভাই ক্যামেরা দিয়ে সাইকেল চালানো যায় না, ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়। বড় ভাই খুব ভালো মানুষ, ওনার নাম হচ্ছে আনিস ভাই। ব্লাড গ্রুপ ও পজিটিভ, আমার বি পজিটিভ। ভালোই হলো। চা খেয়েছেন? খাইছেন? চা খাওয়াবেন? চা খাবো তো, চলেন আপনার সঙ্গে চা খাই। আপনি খাওয়াবেন কিন্তু চা? চলেন। বড় ভাই আমাকে প্রথমে জিজ্ঞেস করছে কি করেন, এখন উনি ফেসে গেছে, চা খাওয়াবে আমাকে। চলেন চা খাবো। এদিকে স্টেশন, ওদিকে নয়। এটা টঙ্গী স্টেশন। তো টঙ্গী স্টেশনে আজকে আপনাদের নিয়ে বেড়াতে চলে আসলাম। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, তো আমার এদিক থেকে আসছে কমলাপুর থেকে এয়ারপোর্ট হয়ে, আর ওই দিকে চলে যাবে ময়মনসিংহ রোডে, তার মানে লম্বা যে রাস্তা ওদিকে চলে যাবে। তো আমার এই আনিস ভাইয়ের সঙ্গে এখন চা খাবো, চলেন। চিনি ছাড়া চা খাবো। আমার স্টেশন সিকিউরিটি আমাকে জিজ্ঞেস করে বিপদে পড়েছে বড় ভাই, জিজ্ঞেস করে বিপদে পড়ে গেছে, আমাকে চা খাওয়াতে হবে, চিনি ছাড়া চা খাবো 2 কাপ চা। হ্যাঁ ফুর্তি হয়েছেন না? শোনেন, এদিকে আসেন। ওদিকে গান হচ্ছে, জীবন একটা, পৃথিবীতে আর আসবেন না, একবারে জীবনটাকে হেসে খেলে কাটান, কারো ক্ষতি না করলেই তো হয়। তাই তো, আমি কি খারাপ বলেছি? একবারে জীবনটাকে হাসতে থাকুন, খেলতে থাকুন, সবার সঙ্গে মন খুলে কথা বলুন। এই যে আমি আপনার সঙ্গে মন খুলে কথা বলছি, আপনার মনটা ভালো হয়েছে না? আমার মনটাও ভালো হয়েছে। ভালো থাকলে চলেন এবার চা খাই। এই মানে যেখানে চা খেতে নিয়ে এসছে খুব সুন্দর গান হচ্ছে। এই কাকা কি নাম? মোহাম্মদ ওহিদ মিয়া। গান শুনছেন? দেহঘড়ির গান। হ্যাঁ, চমৎকার গান। এই কাকা তুমি কিছু বলো, এই গান তুমি শুনতেছি কেন? ভালো লাগে তাই। একখান চাবি মাইরা দিছে ছাড়ে, চা কই? একখান চাবি মাইরা দিছে ছাইরা। আসলে কথা ঠিকই। কি কাকা মনটা খারাপ? তোমার মন খারাপ? মন খারাপ না, তাহলে এত সুন্দর গান হচ্ছে, মন খারাপের কি হয়েছে? প্রত্যেকে চাবি মারা আছে, চাবি মেরে ছেড়ে দিয়েছে, দম ফুরায় যাবে শেষ। এই যে কাকা নাম কি? মোহাম্মদ আলমগীর হোসেন। আর আপনি নাম কি জানি বললেন? এই দোকানের মহাজন। তাহলে চার পয়সা আপনি পাবেন না। এই দোকানের মালিকের সঙ্গে কথা হয়ে গেছে, চায়ের পয়সা দিয়ে নানিস ভাই চা খাওয়াবে। দুধ চা খাবো, কিন্তু এই কাকা চিনি ছাড়া। কিন্তু আমি এরকম হেসে খেলে জীবন কাটাই। কি ভাই রাগ হয়েছেন আপনি? রাগ হচ্ছেন কেন? রাগ হচ্ছেন না? কি নাম আপনার? কি করেন আপনি? হসপিটালে? কোন হসপিটালে? নোয়াখালী। আমি জার্নালিস্ট, সাংবাদিকতা করি। আর দিস ইজ মাই পার্সোনাল। আমি কন্টেন্ট ক্রিয়েটার, এবং আরেকদিকে আমি একটা বড় প্রতিষ্ঠানে টেলিভিশনে সাংবাদিকতা করি, সেটা পরে বলছি। আর একটা ট্রেন এখন চলে আসলো, দেখতে পাচ্ছি আমরা। এটা সম্ভবত এয়ারপোর্ট থেকে আসলো, এয়ারপোর্ট থেকে আসলো। এটা কোথায় যাবে? মোহনগঞ্জ। এই ট্রেনটা মোহনগঞ্জ যাবে। যাক, স্টেশনে এসে আপনাদের সঙ্গে ভালো হেসে গেলে সময় কাটতে খারাপ লাগে না। আরে ভাই জীবন তো একটা, হেসে গেলে কাটান না, অসুবিধা কোথায়? চলেন চা খাই। চিনি ছাড়া, এটা চিনি ছাড়া। চিনি ছাড়া। বাঁচবেন কতদিন?
2000 বছর তো না, কোনো guarantee তাহলে নাই। যখন 2000 বছর বাঁচবেন না তাহলে আবার কি? এই যে আনিস ভাই আমাকে জিজ্ঞেস করছে কি করেন, উনি বলেছে চা খাওয়াতে হবে, উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছেন। দেখেন একটা চা কিন্তু খুব, জীবনটাই হাসি খুশি। হ্যাঁ, হাসি খুশি। এই চাটা কি আপনি কমপ্লিট করতে পারবো নিশ্চয়তা আছে? না না, কোনো গ্যারেন্টি আছে? হ্যাঁ, আসার গ্যারান্টি আছে, যাওয়ার কোনো গ্যারান্টি নেই। তো সবার সঙ্গে চা খাচ্ছি, ভালো আছি। তো ব্লগটা এখানে শেষ করছি, আগামী ব্লগে আপনার সঙ্গে আবার দেখা হবে, আমার সঙ্গেই থাকুন।